50 বছর ধরে টাইপরাইটারে শিল্পকর্ম সৃষ্টি করে চলেছেন এসি গুরুমূর্তি। টাইপরাইটার দিয়ে সাধারণত লেখালেখির কাজ করা হলেও গুরুমূর্তি তৈরি করেন পোর্ট্রেট। বিশ্বজুড়ে বিখ্যাত অনেক ব্যক্তিদের পোর্ট্রেট তিনি তৈরি করেছেন। এর মধ্যে আছে রাজনীতিবিদ, দার্শনিক, খেলোয়াড়, অভিনেতা, সমাজ সংস্কারকের পোর্ট্রেটও। তিনি ঐতিহাসিক স্থাপনারও পোর্ট্রেট তৈরি করেন। গুরুমূর্তির তৈরি এসব পোর্ট্রেট পেন্সিল স্কেচের মতোই ভারী সুন্দর দেখায়, কখনো কখনো বরং পেন্সিল স্কেচের চেয়েও সুন্দর। টাইপরাইটারে এভাবে ছবি আঁকা অবশ্যই সহজ কোনো কর্ম নয়, কারণ সোজাসুজি লেখার জন্য সেভাবে টাইপরাইটার তৈরি করা হয়। অথচ গুরুমূর্তি এর মাধ্যমে বিভিন্ন প্যাটার্ন, শেড ও আকৃতির পোর্ট্রেট তৈরি করে চলেছে। তার আশা গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে নাম লেখাবে তার শিল্পকর্ম। বন্ধুরা, সত্যি এটা এক অভাবনীয় শিল্পকর্মের পর্যায়ে পড়ে। বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানান। ধন্যবাদ।